আসসালামু আলাইকুম এভরিওয়ান। তা আজকে আমি ফ্রিজটা খুলছিলাম পানি খাওয়ার জন্য। তা ফ্রিজটা খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, আপনাদের দেখাবো, আপনি একটু দেখেন। মা মা আরে ফ্রিজে কি কি রাখছেন? কে তুই জানিস না কি কি রাখছি? দেন ধরলে কি কি ফ্রিজে? এলে সেদিন আর দেখে না গো। চিনা হ্যাঁ, টমেটো নিয়ে এই দেখো, দেখছো টমেটো কাটি কাটি থিয়ে দিছি। এগুলো যখন ওই যে তরকারি রান্নু না, তখন এই টমেটো তরকারির ভিতরে দিব। এতগুলো টমেটো আনা লাগে হাঁকা আরে বানিয়ে এগুলো এখন তো খাবো না। এলে যখন টমেটো থাকবে না, দাম হইবে, তখন এগুলা বাড়ি করে আর এই জায়গা সব পাওয়া যায়। আর পাওয়া গেলে কি তুই কি বুঝবি? কে ভাই তুই তো জানিস না। দেখছো ওইটা কি থুইছি আমি? কি রে? এটা হচ্ছে তালের রস। ভাই তালের রস দিয়ে তেলের পিঠা বানাবি। দেখছো ঘেরানটা কত সুন্দর, মনে হয় যে এখন মানে টাকা গাছ থেকে বাড়িতে পারিয়ে মানে রস করে থুইছি। এত সুন্দর ঘেরান হয়েছে। কোন কতদিনের আগের? এরা 6-7 মাস হয়েছে। এই নষ্ট হয়েছে মনে হয়। ফ্রিজত নষ্ট হয়। আরে নষ্ট হয়েছে। তুই কি বুঝবি? যা এলে খাইবে তাই বুঝবে যে কত মজা। তাহলে বুঝবু। আবার এই দেখ এলে কি থুইছি আর কি ফ্রিজটা তো নষ্ট করে ফেলেছেন। জলপাই গিলা কি রাখি সিদ্ধ করিয়ে জলপাই থুইছি, দেখছো? এই যে জলপাই থুইছি, এই জলপাই গিলা আচার বানাবো। আর এই যে কাঁচা মরিচ থুইছি, এই দেখো, দেখছো মরিচ। যেদিন থাকবে না ওদিন এলে সব ব্যাগে ফেলে দিন। মরিচ মরিচ থুইছি, দেখছো? সেদিন থাকবে না ওদিন সব ব্যাগে ফেলে বাই দিন। হইলে কথা কইস না তো। এই যে দেখ কানে এটার ভিতরত ধনিয়া পাতা কুচি কুচি করিয়া কাটি থুইয়া দিছি। দেখেন তো, বুঝছিস? বের করেন। দেখবে বাড়ির কাম নাই আপনার, বাই হইলে ইয়ে করিস না তো। বাই ধরিস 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 বাবা, ধরিস বাবা, ধরিস ধরিস বাড়িতে বসে বাবা, ধরিস। তুই তুই বাড়িতে বসে বসে এগুলা করছেন আপনি। কি কি ফেলে দিলেন? দেখছিস এলে তোর জন্য ওই যে আরো ওই যে ওইটা বাড়ি তো আছে, ওই যে ওইটা বাড়ি তো যে একটা দেখান দেখি। দেখছিস এলে সব বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন আমার মা সব কি কি করছে। দেখছে যত হাবি জবি জিনিস কি কি আর এখানে ঢুকি ঢুকি ছেড়ে। ভাই তোর বন্ধুর ঘরে কাশির কষ্ট আমি একেবারে সুন্দর করিয়ে রান্না বান্না করিয়ে খোয়াই, মজা পাইবে, খেয়া যাবি তোর বন্ধুর ঘরে কাশির। হ্যাঁ, দাওয়াত দিলেন, যদি আইসে এলা পরে খিলেবার পাবেন ইনশাআল্লাহ। তোর বন্ধুর ঘরে খোয়াই, ফ্রিজত যা যা আচ্ছা এটা আছে এটা দেখান। সব রান্না করি তোর বন্ধুর ঘরে খোয়াই। এই যে ধনিয়া পাতা দেখছিস, এগুলো ধনিয়া পাতা, তখন এই যে খালি তরকারি পচি গেছে মনে হয়। কাই কইছে কাই কইছে কাই কইছে এই দেখা যায় পচা পচা। তোর কথায় আরে তোর সর্বনাশ বন্ধুর করছে ঘরে রে। কাশিস কষ্ট, তোর বন্ধুর ঘরে কইস আসিয়া দাওয়াত দে। তোর বন্ধুর ঘরে আচ্ছা আসিয়া, দেখবো না, তোর ঠিক বন্ধুর আছে। ঘরে আসিয়া খেয়া যাইবে এলা। আচ্ছা তাই এখন দরজা লাগে দেন, দরজা লাগে ভাই দেন। আমার ছেলের না বন্ধুর ঘর আইসেন তো বেহে মোর বাসাত আসিয়া খেয়া টেয়া জানতো। আচ্ছা দরজা দরজা লাগে দেন। ভাই মুই তো মায়ের মতো তা আসিয়া খাওয়া দাওয়া করি যান, বুঝছেন রে? আইসেন রে আইসেন, আসিয়া খাওয়া দাওয়া করি যান রে। ওকে এভরিওয়ান, আপনারা সবাই আসবেন, দাওয়াত রইলো আমাদের বাসায়। যা যা দেখাইলো সব কিছু একদিন খেলানো হবে। দোয়া করবেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আপনি এখন শেয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা করবেন। আপনারা দেখবেন, বুঝছেন? আপনারা আসবেন। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।